নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাতে চলেছি যে ডেল অল ইন ওয়ান পিসি। এখানে দেখতে পাচ্ছেন ডেল অল ইন ওয়ান পিসি আমরা কি করে র্যাম আপগ্রেড করব। তো বন্ধুরা, প্রথমে বলে রাখি যে এখনকার দিনে উইন্ডোজ 10 চালাতে গিয়ে যে কোনো সিস্টেমকে আমাদের মিনিমাম রিকোয়ারমেন্ট 8 GB র্যাম আমাদের ইনস্টল করতেই হচ্ছে, নাহলে কিন্তু সেই পিসিটা বা ল্যাপটপ কিংবা অল ইন ওয়ান পিসি যাই বলুন সেটা কিন্তু চালানো যাচ্ছে না। তো এখানেও চলে এসেছে একটা ডেল অল ইন ওয়ান পিসি, যেখানে র্যাম রয়েছে 4 GB। তো আপনাদেরকে অ্যাট ফার্স্ট দেখাবো যে এটা কি প্রবলেম আছে। তো আমরা সময় নষ্ট না করে সুইচ অন করে নিলাম এবং এখানে আমরা অন করে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতক্ষণ সময় লাগছে বুটিং হতে, এবং আফটার বুটিং কিন্তু আপনি ঠিকমতো কাজ করতে পারছেন না। তো বন্ধুরা, এর আগের একটা ভিডিওতে আমরা দেখেছিলাম আপনাদের যে ল্যাপটপ কি করে আপগ্রেড করা যায়। তো সেই ভিডিওটা যদি কেউ মিস করে থাকেন তাহলে আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে এবং ডেসক্রিপশনে আমাদের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে কিন্তু চেক আউট করতে পারেন। তো আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ হচ্ছে আপনাদেরকে অনেক ভিডিও কিন্তু আমরা দিয়েছি যেখানে আমরা দেখিয়েছি যে পিসি কি করে আপগ্রেড করতে হয়, ল্যাপটপ কি করে আপগ্রেড করতে হয়, কিন্তু এটা ফার্স্ট টাইম যে অল ইন ওয়ান পিসি কিভাবে আপগ্রেড করতে হয়। তো এখনকার দিনে অল ইন ওয়ান পিসি কিন্তু অনেক বেশি চলছে, কারণ হচ্ছে এটা একটা কম্প্যাক্ট, টোটাল সিপিইউটা এই মনিটরের ভিতরেই আছে, তো যার জন্য মানুষ খুব পছন্দ করে। তো যেসব বন্ধুদের অল ইন ওয়ান পিসি রয়েছে এবং এরকম ধরনের স্লো আপনারা ফেস করছেন, তাদেরকে বলবো যে এই ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে কিন্তু আপনারা নিজেরাই আপগ্রেড করে নিতে পারবেন খুব অল্প পয়সার মধ্যে। তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা অন হয়ে গেছে, কিন্তু আমাদের স্ক্রিন কিন্তু টোটালি ব্ল্যাক, এবং এটা আসতে কিছু না হলে 6 থেকে 7 মিনিট আপনার সময় নিচ্ছে, এবং তারপরেও কিন্তু কাজ করা যাচ্ছে না। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের অন হয়ে গেছে। এখানে দেখুন কিবোর্ডটা, এটা বন্ধুরা ওয়্যারলেস কিবোর্ড আছে, ওয়্যারলেস কিবোর্ড এবং ওয়্যারলেস মাউস রয়েছে। তো এখানে কিন্তু অন হয়ে গেছে, পিসি অন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। বাট ডেস্কটপ স্ক্রিন কিন্তু এখনো পর্যন্ত আসেনি। তো এটাই মেনলি প্রবলেম, যে এটা কেন হচ্ছে। এটা মেনলি আমাদের র্যাম কম আছে এই অল ইন ওয়ান পিসিটাতে, যার জন্য আপনার প্রচন্ড পরিমাণে লোডিং নিতে সমস্যা হচ্ছে। তো বন্ধুরা, অলমোস্ট 3 মিনিট হয়ে গেল। 3 মিনিট পরে দেখুন এখানে একটা স্ক্রিন দেখতে পাচ্ছেন। তো আমরা যদি এটাকে এখন সাইন ইন করতে যাই, তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে কতটা স্লো। এইভাবে এতটা স্লোতে কিন্তু কোনো মানুষই কাজ করতে পারবে না। তো এখানে আমরা পিন দিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধুরা, আপনারা ডেস্কটপ স্ক্রিনটা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনি এখানে কোনো কিছু কাজ করতে চান, নর্মালি রিফ্রেশ করতে দেখুন, আমরা রিফ্রেশ করছি, তো রিফ্রেশ কিন্তু হচ্ছে না। তো বন্ধুরা দেখুন কতটা স্লো কিন্তু এটা কাজ করছে। তো আমরা ফাইনালি আপনাদের দেখিয়ে দিলাম যে কি প্রবলেম রয়েছে। তো আমরা এবার কি করব, আপনাদের দেখাবো যে এটা কিভাবে আমরা আপগ্রেড করব। তো ভিডিওতে থাকুন এবং পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো ফাইনালি বন্ধুরা, আমরা এটা শাটডাউন করে ফেলেছি। অনেক কষ্টে শাটডাউন করলাম, কারণ হচ্ছে অনেকটা সময় নিচ্ছে শাটডাউন হতে। তো আমরা এবার কি করব, এটাকে ডিসঅ্যাসেম্বল করব এবং পেছনের ক্যাবিনেটটা খুলে সেটাকে আমরা র্যাম আপগ্রেড করব। তো কিভাবে করব সেটা দেখে নিন। তো বন্ধুরা, আমাদের ফার্স্টে কি করতে হবে, এখানে যে কভারটা রয়েছে সেই কভারটা আমাদের খুলে নিতে হবে। খুবই ইজি বন্ধুরা, কভারটা খুলে গেল, এবং এখানে রয়েছে 4টে স্ক্রু।
এই 4টে স্ক্রু খুলে নিলে আমাদের যে বেস রয়েছে সেই বেসটা উঠে চলে আসবে। তো আমরা 4টে স্ক্রু খুলে নিচ্ছি। বন্ধুরা এটা মডেল রয়েছে হচ্ছে ডেল ইন্সপিরিয়ন 3280 অল ইন ওয়ান সিরিজ। তো অল ইন ওয়ান সিরিজ 3280 অল ইন ওয়ান সিরিজের যে কোনো মডেল আপনারা এইভাবে কিন্তু ব্যাক সাইড থেকে খুলতে পারবেন, খুব ইজি। তো দেখুন আমরা 4টে স্ক্রু খুলে নিয়েছি এবং এটা আমাদের যে বেসটা রয়েছে এটা প্রচণ্ড ওয়েট, সেই বেসটা আমরা খুলে নিলাম, সাইডে রেখে দিচ্ছি। তো এরপরে বন্ধুরা আমাদের কি করতে হবে, ব্লুটুথটা আমরা খুলে নিই এখান থেকে। এরপরে আমাদের কি করতে হবে, সিম্পলি এই ওপরের যে কভারটা রয়েছে সেই কভারটা আস্তে করে আমাদের তুলে নিতে হবে, দ্যাটস ইট। আমরা একটু ঘুরিয়ে নিই। দেখুন একটু করে আপনারা টানলেই কিন্তু এটা উঠে চলে আসবে। তো বন্ধুরা ফাইনালি দেখুন এই কভারটা আমরা খুলে নিতে পেরেছি। তো সেরকম কোনো প্রবলেম নেই, কভারটা আমরা সাইডে রেখে দিচ্ছি। তো এখানে দেখুন আমাদের হার্ড ডিস্ক রয়েছে, এখানে ক্যামেরা রয়েছে। তো আমাদের এই যে প্যানেলটা রয়েছে সেই প্যানেলটা আমাদের খুলে নিতে হবে। এখানে আমাদের র্যামটা আপগ্রেড করব। তো প্যানেল খোলার জন্য এখানে দেখুন কয়েকটা স্ক্রু রয়েছে, সেগুলো আপনারা দেখে খুলে নেবেন। তো আমাদের এটা খোলা হয়ে গেল। তো ফ্রন্ট প্যানেলটা কভারটাও যদি আমরা তুলে নিই এখান থেকে, দেখুন খুব সহজেই কিন্তু এটা আমাদের উঠে চলে এলো। তো ফাইনালি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা র্যাম রয়েছে। তো আমরা কি করব, যে এখানে আরেকটা র্যাম আমরা ইনস্টল করব। তো এখানে দুটো স্লট রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমরা যেটা এখানে যে র্যামটা ইনস্টল করব, আগের ভিডিওতেও আমরা বলেছিলাম যে 2666 ফ্রিকোয়েন্সি যদি আপনারা র্যাম কেনেন তাহলে কিন্তু যে কোনো মেশিনে আপনারা ইনস্টল করতে পারবেন, সেটা তাতে কিন্তু আপনারা সাপোর্ট করবে। তো সেরকমই আমরা 2666 দেখতে পাচ্ছেন PC2666 এই র্যামটা নিয়ে নিয়েছি 4GB DDR4। তো এই র্যামটা আমরা এখানে ইনস্টল করে দেবো। 2666 র্যাম নিলে আপনার কিন্তু কোনো সমস্যা হবে না, যে কোনো মেশিনে কিন্তু সেটা সাপোর্ট করবে। অনেক সময় অনেক বন্ধুরা র্যাম কিনতে ভুল করে, যার জন্য তাদের সাপোর্ট করে না, তাদেরকে প্রবলেমে পড়তে হয়। তো এখানে আমরা ফাইনালি র্যামটা লাগিয়ে দিচ্ছি। তো আমাদের বন্ধুরা দুটো র্যামই ইনস্টল করা হয়ে গেল, তার মানে 4GB ছিল এবং আমরা আরও অ্যাডিশনাল 4GB এখানে ইনস্টল করলাম। এবং ইনস্টল করার পরে আমরা এই কভারগুলো লাগিয়ে দেবো।
এবং আপনাদেরকে অন করে দেখাবো যে এটা অরিজিনালি স্পিড আপ হলো কিনা। তো বন্ধুরা ডেফিনেটলি স্পিড আপ হবে, আপনার যে কাজ করতে পারছিলেন না সেই কাজ কিন্তু করতে পারবেন এবং অনেকটাই ফাস্ট হয়ে যাবে। কারণ হচ্ছে যে আপনার উইন্ডোজ 10 এতটাই ভারী সফটওয়্যার হয়ে গেছে যে আপনার 4GB র্যামে কিন্তু আপনি কোনোভাবেই চালাতে পারবেন না। তো মিনিমাম রিকোয়ারমেন্ট আপনার 8GB, তার থেকে যদি বেশি হয় তাহলে আরও ভালো। তো মিনিমাম 8GB র্যাম দিয়েও কিন্তু আপনি উইন্ডোজ 10 অনায়াসে চালিয়ে নিতে পারবেন। বন্ধুরা আমরা এই ভিডিওর মাঝখানে বলে রাখি, আমরা আদার্স যে সোশ্যাল প্ল্যাটফর্মগুলো রয়েছে ইনস্টাগ্রাম, টুইটার, সেসব জায়গাতে, ফেসবুক, সেসব জায়গাতেও আমরা অ্যাক্টিভ রয়েছি। ইউটিউবে যেরকম আমরা টেকনোলজি রিলেটেড ভিডিও আপলোড করি, সেখানেও কিন্তু টেকনোলজি রিলেটেড অনেক ইনফরমেশান আমরা দিয়ে থাকি। যদি কেউ আমাদের ফলো করতে চান তার ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ডাইরেক্ট আমাদের ফলো করতে পারেন। এবং আমাদের ইউটিউব চ্যানেলে অনেক প্লেলিস্ট রয়েছে, হার্ডওয়্যার রিলেটেড, নেটওয়ার্কিং রিলেটেড প্রচুর প্লেলিস্ট রয়েছে, সেগুলো আপনারা চাইলে চেক আউট করতে পারেন। বন্ধুরা আমাদের কভার লাগানো হয়ে গেল, এরপর আমরা কি করব, ব্যাক প্যানেলটা লাগিয়ে দেবো। ব্যাক প্যানেল লাগানো খুব ইজি বন্ধুরা। এখানে জাস্ট আপনারা জাস্ট প্রেস করে দিন, তাহলে কিন্তু এটা বসে যাবে। বসে গেছে। আমরা এবার যে বেসটা রয়েছে সেই বেসটা আমরা এখানে লাগিয়ে দেবো। বেসটা আমরা ফাইনালি বসিয়ে নিয়েছি এবং স্ক্রুগুলো এখানে দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের লাইকের আশায় আমরা এই ভিডিও আপলোড করি আপনাদের জন্য, এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যদি বন্ধুরা কেউ নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এরকম ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমরা এই ধরনের টেকনোলজি রিলেটেড প্রচুর ভিডিও আপলোড করেছি আমাদের চ্যানেলে, আপনারা গিয়ে চেক আউট করতে পারেন। এবং সেখানে প্লেলিস্ট ওয়াইজ আমরা সাজিয়ে রেখেছি আপনাদের সুবিধার্থে। আপনাদের যদি স্পেশাল কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন যে কী নিয়ে ভিডিও চাইছেন, সেই নিয়ে ভিডিও আমরা আপলোড করে দেবো। এবং এই অল ইন ওয়ান পিসি রিলেটেড যদি কোনো সমস্যা থাকে তাহলে সেগুলো আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা সেই নিয়ে আপনাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা ফাইনালি আমরা এখানে র্যাম ইনস্টল করে ফেললাম। এবার চলুন দেখা যাক যে এটা কতটা ফাস্ট হয়েছে। চলুন আমরা অন করে নিই এবং দেখে নিই। এটা হার্ডওয়্যার চেঞ্জেসের যদি কোনো এরর দিয়ে থাকে সেটা দেখার পরে দিয়েছে, দেখুন এখানে মেমোরি আমরা চেঞ্জ করেছি সেটাই বলছে। তো আমরা এটা কি করব, কন্টিনিউ করে দিলাম।
তো বন্ধুরা ফাইনালি আমাদের উইন্ডোজ অন হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেকটাই ফাস্ট হয়ে গেছে। আগে যেমন আমরা রিফ্রেশ করতে পারছিলাম না, সেই রিফ্রেশ কিন্তু আমরা খুব সহজেই করতে পারছি। এবং যে কোনো ফাইল ফোল্ডার যদি আমরা অ্যাক্সেস করতে চাই, তো দেখুন বন্ধুরা এখানে ফাইনালি দেখতে পাচ্ছেন যে আমরা মাই কম্পিউটার যে কোনো ড্রাইভ কিন্তু খুব সহজে অ্যাক্সেস করতে পারছি। এবং যে কোনো অ্যাপ্লিকেশন যদি আমরা এখানে ওপেন করি, ধরুন এক্সেলটা ওপেন করি, তাহলে দেখুন তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে খুব সহজে কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা আপনাদের যে অল ইন ওয়ান পিসি রয়েছে সেগুলো আপগ্রেড করতে পারেন খুব সহজ পদ্ধতিতে, আপনারা ঘরে বসে করতে পারেন। তো ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, এবং চ্যানেলে যদি কেউ নতুন আসেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন। যখনই আমরা এই ধরনের টেকনোলজি রিলেটেড ভিডিও আপলোড করবো তখনই নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে অ্যাট ফার্স্ট। তো বন্ধুরা আজকের মতন এইখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।